Hey guys, কি অবস্থা? It's me Najmul Hossain Shourab from NHS blog again. Welcome to my channel and a brand new video. আজকের ভিডিওর টপিক আমার চ্যানেলের সবচেয়ে ফ্রিকোয়েন্টলি আস্কড ভিডিওটা ডিমান্ড করে আমার সাবস্ক্রাইবার ভাইরা, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটাকে বলবো রেভ ম্যাচিং। রেভ ম্যাচিং কি? রেভ ম্যাচিং জিনিসটা হচ্ছে রেভুলেশন ম্যাচিং। ইঞ্জিন একটা নির্দিষ্ট গতিতে চলতে থাকে, তার সাথে হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটগুলো লাগানো থাকে, তার সাথে হচ্ছে চেইন পুলি গিয়ারগুলোর জয়েন্ট থাকে, তার সাথে হচ্ছে চেইন যুক্ত থাকে, যেটাকে আমরা ট্রান্সমিশন বলি। এই ট্রান্সমিশনটা চাকাকে ঘোরায়। তাহলে ইঞ্জিন ঘোরে, গিয়ার বক্স ঘোরে, গিয়ার বক্সের সাথে কানেক্টেড থাকা চেইন ঘোরে, চেইনের সাথে কানেক্টেড থাকা চাকা ঘোরে। তাহলে এইটার সাথে রেভুলেশন ম্যাচিংয়ের সম্পর্ক কী? নর্মাল অবস্থায় আমাদের বাইকে কয়টা গিয়ার থাকে? ধরলাম আমাদের এই এক্স ব্লেডে 5টা গিয়ার আছে। 5টা গিয়ার কিন্তু সবগুলো সেমভাবে টুইক করা না। 5th গিয়ারে 60 কিলোমিটার/আওয়ার স্পিড তোলার জন্য আপনার গাড়িকে চলতে হবে 4000 RPM-এ, কিন্তু সেই একই স্পিডে চলার জন্য 4th গিয়ারে কিন্তু আপনাকে চলতে হবে আরেকটু বেশি গতিতে। যেমন আমি যদি দেখাই, এই দেখেন, এই যে 4000 RPM, 60 কিলোমিটার/আওয়ার, গিয়ার হচ্ছে 5th গিয়ার। এখন যদি আমি 4th গিয়ারে 60 তুলতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে এই যে 5000 RPM হচ্ছে বেশি গতি স্পিড তুলতে লাগতেছে, এবং দেখেন ইঞ্জিনের উপরে কিন্তু আলাদা লেভেলের প্রেশার পড়তেছে। আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিন এখন বেশি দ্রুত চলতেছে। যখন আপনি ডাউন শিফট করবেন, আপনার চাকার গতি যেরকম ছিল সে কিন্তু সেরকমই থাকার চেষ্টা করবে, কিন্তু এখন হুট করে আপনার ইঞ্জিনকে আগের চেয়ে বেশি স্পিডে ঘুরতে হচ্ছে। তাহলে ইঞ্জিনের ট্রান্সমিশন এরকম একটা সাডেন একটা শিফট হওয়ার কারণে একটা খট করে একটা সাউন্ড হবে, একটা ঝাঁকি খাবে। নর্মাল আপনি যে গতিতে চালাচ্ছেন 5th গিয়ারে, হঠাৎ করে 4th গিয়ারে করে নিয়ে ছেড়ে দেন, দেখেন আপনার গাড়ি একটা সাডেন একটা ধাক্কা খাবে। এইটার কারণ হচ্ছে ইঞ্জিন যে স্পিডে আছে সেই স্পিডেই চলতে চায়, চাকাও যে স্পিডে আছে সেই স্পিডেই চলতে চায়। চাকা হঠাৎ করে সাডেনলি ট্রান্সমিশন চেঞ্জের কারণে চাকা এখন ইঞ্জিনের চেয়ে জোরে ঘুরতেছে চায়। চাকা হচ্ছে ইঞ্জিনের রেভুলেশনটাকে আরেকটু বাড়ায় দিতে চায়। এরকম হুট করে একটা ধাক্কা মারার জন্য, একটা আপার ফোর্সে একটা ধাক্কা মারার জন্য গাড়ি বাড়ি খাচ্ছে, একটা সাডেন একটা ধাক্কা খাচ্ছে। তো এই জিনিসটা যেন না হয়, এইটা করার জন্যই আমরা যা করি সেটাই হচ্ছে রেভ ম্যাচিং। যদি একেবারে সোজা কথায় বলতে চাই, একটা নির্দিষ্ট গতিতে চলমান অবস্থায় ডাউনশিফট করার পরে গাড়িতে হঠাৎ করে যে জার্ক ফিল হয়, একটা ধাক্কা ফিল হয়, এই যে ধাক্কাটা যে ফিল হইলো, এই ধাক্কাটাকে মিনিমাইজ করার জন্য আমরা যা করি সেটাই হচ্ছে রেভ ম্যাচিং। তাহলে এখন আমরা বলবো রেভ ম্যাচিংয়ের বেনিফিট কী। রেভ ম্যাচিংয়ের বেনিফিট নর্মালি চলমান অবস্থায় হঠাৎ করে যে একটা জার্ক ফিল হওয়া, এই জার্ক ফিলটা হবে না। তো এখন এই জার্ক ফিল হইলে সমস্যাটাই বা কী? আর যদি হচ্ছে আমি রেভ ম্যাচিং করি তাহলে আমার বেনিফিটটাই কী? বেনিফিট হচ্ছে চাকা কিন্তু তার নিজের স্পিডে ঘুরতে থাকে, ইঞ্জিনও তার নিজের স্পিডে ঘুরতেছে। এখন সাডেনলি ট্রান্সমিশনটা যখন আপনি চেঞ্জ করে দিবেন, গিয়ারটা যখন আপনি শিফট করে দিবেন, তখন চাকার গতি আর ইঞ্জিনের গতি হুট করে আলাদা হয়ে যায়, এবং এই দুইটার আলাদা গতিতে চলার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে চেইন স্প্রকেট। আপনার চেইন সেট অ্যান্ড চেইন স্প্রকেট কী হয়? কারণ আপনার হুট করে পিছনের চাকাটা আপনার সামনের ইঞ্জিনের স্প্রকেটকে বেশি জোরে ঘুরানো ট্রাই করতেছে, এই জন্য স্প্রকেটের দাঁতের উপরে একটা প্রেশার ক্রিয়েট হয়। এখানে আপনার চেইনও ক্ষতিগ্রস্ত হয়, আপনার স্প্রকেটও ক্ষতিগ্রস্ত হয়। আমরা যেটাকে বলি ইঞ্জিন ব্রেকিং, মানে ইঞ্জিনের পাওয়ার দিয়ে পিছনের চাকাকে থামানোর চেষ্টা করা। ইঞ্জিন ব্রেকিং করার সময় কিন্তু আমরা বলি যে ইঞ্জিন ব্রেকিংয়ের কোনো ক্ষতি নাই, এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণরূপে ট্রু না। আপনি যদি অ্যাগ্রেসিভভাবে ইঞ্জিন ব্রেকিং করেন, তাহলে যে লোকটা কোনো দিন ইঞ্জিন ব্রেকিং ইউজ করে নাই, তার গাড়ির চেয়ে আপনার গাড়ির চেইন এবং চেইন স্প্রকেট বেশি ক্ষয় হয়ে যাবে, বেশি তাড়াতাড়ি চলে যাবে। এটা যে খুব বেশি মেজর ডিফারেন্স তাও না, কিন্তু যদি মনে করেন আমি নর্মালি আমার বাইকে মোটামুটি 12,000 কিলোমিটার চেইন স্প্রকেটটা চললো, সেখানে দেখা যাবে যে আমি যদি নিয়মিত ইঞ্জিন ব্রেকিং ইউজ করি, আমার চেইন স্প্রকেটটা 8,000 থেকে 9,000 এর মধ্যেই আমার চেইন স্প্রকেটটা নষ্ট হয়ে যাওয়া শুরু করবে, অথবা আমার চেইনের সমস্যা হবে। এখন কথা হচ্ছে, এতদিন তাহলে যা জানে আসলাম তা কি ভুল জানে আসলাম? না, আপনি আসলে ভুল জানেন নাই। ইঞ্জিন ব্রেকিংয়ের আসলেই কোনো সমস্যা নাই, কারণ এই সমস্যায় চেইন স্প্রকেটের প্রবলেমটাও কিন্তু মিনিমাইজ করা যায়। এবং কিভাবে মিনিমাইজ করবেন? এইভাবে, এই রেভ ম্যাচিংয়ের মাধ্যমে। কারণ আপনি যখন স্মুথলি ট্রান্সমিশনটা চেঞ্জ করতেছেন, ইঞ্জিনের গতি আর আপনার চাকার গতিকে সুন্দর করে ম্যাচ করাই দিচ্ছেন, তখন আপনার চেইন স্প্রকেট অথবা চেইনের উপরে কিন্তু বাড়তি কোনো প্রেশার পড়বে না। সে যেমন চলতেছিল সে সেরকমই চলতে থাকবে। সো আপনার স্প্রকেট অথবা চেইনের উপরে বাড়তি কোনো সমস্যা হবে না, বাড়তি কোনো প্রেশার পড়বে না, এবং এই জন্যই আপনার ইঞ্জিন ব্রেকিং করার পরও আপনার চেইনের কোনো ক্ষতি হবে না। তো এতক্ষণ ধরে আমরা কথা বললাম যে রেভ ম্যাচিং কী, এটার উপকারিতা কী। তাহলে এখন আমি ডেমনস্ট্রেট করবো যে রেভ ম্যাচিংটা কীভাবে করতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ভালো করে শুনবেন।
তো রেভ ম্যাচিং কীভাবে করতে হয় এইটা জানার আগে আপনার এটার বেসিক প্রিন্সিপাল সম্পর্কে জানতে হবে। আমি এখানে এক্সপার্ট লেভেলের যে গিয়ার শিফটিং যেটা আছে সেটা আমি শেখাবো না, যেটাকে বলে ক্লাসলেস শিফটিং। আমরা সাধারণত যখন গিয়ার চেঞ্জ করি তখন আমরা কী করি, আমরা ক্লাচ ধরি, গিয়ার চেঞ্জ করি, ছেড়ে দেই, আবার স্পিড তুলি। এইটা হচ্ছে আমাদের নর্মাল শিফটিং। একেবারে যখন আপনি অ্যাডভান্স লেভেলে যাবেন তখন আপনি কিন্তু ক্লাচলেস শিফটিং করতে পারবেন। দেখাই, এই যে এখন 3 গিয়ারে চলতেছি, 4 গিয়ার, 5 গিয়ার, দেখছেন আমি কিন্তু এখানে ক্লাচলেস শিফটিং করতেছি। জিনিসটা করা যায়, কিন্তু কথা হচ্ছে আপনি যদি বিগিনার লেভেলের রাইডার হওয়া অবস্থায় আপনি যদি ক্লাচলেস শিফটিং করার চেষ্টা করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি এই ভিডিওতে ক্লাচলেস শিফটিং যেটা সেটা দেখাবো না, আমি এই ভিডিওটাতে দেখাবো যে কীভাবে ক্লাচ ধরে রেভ ম্যাচিং করতে হয়। তবে রেভ ম্যাচিং করা শেষ হয়ে গেলে ভিডিওর শেষের দিকে আমি কয়েকটা জরুরি ইনফরমেশন দেবো, যে ইনফরমেশনটা যদি আপনারা ফলো না করেন তাহলে বাইকের ইঞ্জিনের মারাত্মক ক্ষতি হতে পারে। ইঞ্জিন ব্রেক সবসময় সেফ, কিন্তু কিছু জিনিস আছে যার কারণে ইঞ্জিনের মারাত্মক ক্ষতি হতে পারে। ইভেন আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের ইঞ্জিন টোটালি সিজ হয়ে গেছে এর জন্য। তো সেই জিনিসটাকে বোঝানোর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, এবং ওইটা যে অংশটা আমি বলবো সেই অংশটা প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। যে প্রিন্সিপালটা সম্পর্কে আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে, গিয়ার উপরের দিকে যাবেন, আপনার ইঞ্জিনের কম রেভুলেশনে আপনার চাকা তত বেশি ঘুরবে, এবং অপোজিট হবে যখন আপনি ডাউন শিফট করবেন। যখন আমি গিয়ার আপ করব, গিয়ার আপ করার মুহূর্তে এবং ক্লাচ ধরার পরে নর্মালি আমরা যেভাবে করি সেভাবেই করব। আমরা অ্যাক্সিলারেশনটাকে কমায় দেব, তাহলে আমাদের শিফটিংটা স্মুথ হয়ে যাবে। দেখেন, স্পিড ছেড়ে দিলাম, আবার যখন আমি চেঞ্জ করতেছি, আমি গিয়ারটাকে শিফট করতেছি, তখন আমি কিন্তু অ্যাক্সিলারেশনটা কমায় দিচ্ছি, তাহলে আপনার গাড়ি জার্ক করবে না। যেমন এই যে এখন এরকম চলতেছি, উপরে কমায় দিলাম, আবার শিফট কমায় দিছি, আবার আগের অবস্থায় ফেরত গেলাম। ক্লাচটাকে দুম করে ছেড়ে দেবেন না, ক্লাচটাকে সামান্য একটু আস্তে ছাড়বেন, তাহলে দেখবেন আপনার ক্লাচ শিফটিংটা স্মুথ হয়ে গেছে। এটা ছিল হচ্ছে যখন আমরা আপ শিফট করব তখনকার টেকনিক, এবং এই টেকনিকটা আমরা সবাই জানি। এইটাতে রেভ ম্যাচিংয়ের কোনো স্পেশালিটি নাই, কারণ আপ শিফট করা যতই সোজা, ডাউন শিফটের ব্যাপারটা ততটা ক্রিটিক্যাল। একটু এই জায়গাটা একটু খেয়াল করে দেখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে ডাউন শিফটটা কীভাবে করতে হয়। প্রথমে দেখেন জিনিসটা কীরকম হয়। অবশ্যই এই জিনিসটা একটু স্পিডে থাকা অবস্থায় করতে হয়, কারণ যখন আপনি কম স্পিডে থাকবেন তখন রেভ ম্যাচিং খুব একটা কাজে আসবে না। যেমন এই যে 60-তে চলতেছি, দেখছেন কোনো জার্ক কিন্তু হয় নাই, কিন্তু আমি ডাউন শিফট করছি, এই যে কোনো শিফট হয় নাই, কোনো জার্ক হয় নাই, কিন্তু ডাউন শিফট করছি। আরেকবার দেখাই, 5th গিয়ারে যাচ্ছি, একটু স্পিড গেইন করি, এই যে চলতে ডাউন শিফট, গাড়ি কিন্তু কোনো রকমের জার্ক করতেছে না, কিন্তু আমি কিন্তু 3 নম্বর গিয়ারে চলে আসছি। তো এখন এই জিনিসটা কিভাবে করে, প্রিন্সিপালটা কি বললাম। প্রথম প্রিন্সিপাল হচ্ছে, যখন আপনি ডাউন শিফট করবেন আপনার চাকার যে স্পিড, সেই স্পিডের চেয়ে আপনার ইঞ্জিনের স্পিড সামান্য একটু বাড়ায় দিতে হবে। এই জায়গাতে আপনাকে যে কাজটা করতে হবে সেটাকে বলা হয় ব্লিপিং করা, থ্রটল ব্লিপিং। ব্লিপ মানে কি, এরকম, এই যে এটা হচ্ছে ব্লিপিং, মানে সামান্য একটু অ্যাক্সিলারেশন বাড়াই দিয়ে আবার ছেড়ে দেওয়া, একটু বাড়াই দিয়ে ছেড়ে দেওয়া। তাহলে জিনিসটা কীভাবে করবে, মনে করেন এখন আমার বাইক নর্মাল স্পিডে চলতেছে, আমি এখন 5th গিয়ারে আসি, এখন 5th গিয়ার থেকে আমি 4th গিয়ারে ডাউন করব, কিন্তু আমার গাড়ি যেন জার্ক না করে, মানে হচ্ছে আমি রেভ ম্যাচিং করব। তাহলে কি করতে হবে, নর্মালি আমরা কি করি, নর্মালি আমরা হচ্ছে ক্লাচ ধরি, গিয়ারটাকে শিফট করি, ক্লাচটা ছেড়ে দেই, তারপরে হচ্ছে অ্যাক্সিলারেট করি, এটা হচ্ছে নর্মাল নিয়ম। কিন্তু যখন আপনি রেভ ম্যাচিং করবেন জিনিসটা একটু চেঞ্জ হবে। জিনিসটা হবে, প্রথমে আপনি ক্লাচ ধরবেন, গিয়ার শিফট করবেন, গিয়ার শিফট কিন্তু করছেন, মনে করেন হচ্ছে 5th গিয়ারে আছেন, এখন ক্লাচ ধরলেন, 5th গিয়ার থেকে 4th গিয়ারে নামলেন, ক্লাচ কিন্তু এখনও ছাড়েন নাই। এই সময় এই ক্লাচটাকে ছাড়ার মিলি সেকেন্ড আগে আপনাকে সামান্য একটু থ্রটল বাড়াইতে হবে, এরকম সামান্য একটু, এরকম না, এরকম করে একটু থ্রটলটা বাড়াইতে হবে। এরকম করে যে থ্রটলটা বাড়াইলেন, থ্রটলটা পুরোপুরি ছেড়ে দেওয়ার আগে, মিড পয়েন্টে আসলেন, এইরকম আবার ছেড়ে দেওয়ার আগে আপনাকে ক্লাচটা রিলিজ করতে হবে। ব্লিপিংটা খুবই ছোট জিনিস,
এটা হচ্ছে ব্লিপিং। কিন্তু এইটাকে আবার দুই পার্টে ভাগ করে দেখেন, এক পার্টে হচ্ছে টানলাম, আরেক পার্টে ছাড়লাম, ছাড়লাম। তাহলে আমি এরকম উইয়ার্ড সাউন্ড ইফেক্ট করতেছি, যে আমাকে মাফ করবেন, বাট আমি বোঝানোর ইচ্ছে ভালো কোনো সিস্টেম পাচ্ছি না। তাহলে এইটাকে আপনি দুই পার্টে ভাগ করেন। ক্লাচটা দেখেন, আপনি ক্লাচটা ধরলেন, ক্লাচ ধরলেন, গিয়ার শিফট করলেন, ক্লাচটা ছাড়ার আগে আপনি অর্ধেক ব্লিপ করলেন, অর্ধেক ব্লিপ করলেন, ক্লাচটা ছেড়ে দিলেন, সাথে ব্লিপটাও বন্ধ করলেন, এক্সিলারেশনটাও কমাই দিলেন। বাস দেখবেন আপনার এক্স্যাক্টভাবে আপনার আরপিএম, ইঞ্জিনের আরপিএম আর চাকার আরপিএম একদম ম্যাচ করে গেছে। যখন আপনার ইঞ্জিন স্টার্টিং 5th গিয়ারে চলতেছে এই আরপিএমে, আপনার চাকা চলতেছে এই আরপিএমে, কিন্তু যখন আপনি শিফট করবেন তখন আপনার দুইটা হইতে হবে এইরকম সমান সমান, দুইটাকে হইতে হবে সমান সমান। তাহলে শিফট করার আগে আপনার এই ইঞ্জিনের আরপিএমটাকে একটু বাড়াইতে হবে, যেটাকে আপনি ব্লিপিংয়ে বাড়াচ্ছেন, এরকম। তাহলে জিনিসটাকে আমি আরেকবার সিম্পলিফাই করি। আপনার কাজ হবে 4th গিয়ার থেকে 5th গিয়ার থেকে 4th গিয়ারে নামা। তো প্রথম কাজ, ক্লাচ ধরলেন, গিয়ার শিফট করলেন, ব্লিপ করবেন, এটাও ছাড়লেন, সাথে এটাও ছাড়লেন, এরকম। তাহলে যে জিনিসটা দেখতে অনেকটা হবে এরকম। মানে এইটা ছাড়ার আগেই আপনি প্রথমে ব্লিপের অংশ টানবেন, আপনি ব্লিপটাকে টানলেন, এইটাকে ছাড়লেন, সাথে এইটাকেও ছাড়লেন, এইটা হচ্ছে রেভ ম্যাচিং করার টেকনিক। এখন প্রথম আপনি রেভ ম্যাচিং করতে পারবেন না, আপনার একটু সমস্যা হবে, কারণ আমরা নর্মালি যে শিফটিং আমরা যেভাবে করি, রেভ ম্যাচিংয়ে শিফটিং সম্পূর্ণ উল্টা রকমের, মানে পুরো থিঙ্কিংটাই চেঞ্জ করা। নর্মালি যেখানে আমরা প্রথমে ক্লাচ চাপি, ডাউন শিফট করি, ক্লাচ ছেড়ে দিই, তারপরে এটা আবার পুল করি, কিন্তু এখানে কিন্তু তা না। শিফটিং, ক্লাচ, শিফটিং, ব্লিপিং দুইটা একসাথে রিলিজ। এইটাকে আপনি প্রথমে দেখবেন, চেষ্টা করবেন। প্রথমে কিছুদিন আপনার জার্ক ফিল হবে, প্রথমে গাড়ি ঘটঘট করবে, একটু সমস্যা মনে হবে, কিন্তু যখন আপনি ধীরে ধীরে জিনিসটাকে আপনার আয়ত্তে, আপনার মাসল মেমোরিতে চলে আসবে, তখন দেখবেন আপনার আর কোনো প্রবলেম হচ্ছে না। তাহলে এখন চলেন আপনাদেরকে রাইড করে দেখাই। প্রথমে ক্লাচ, গিয়ার শিফট, ব্লিপ, ক্লাচটা ছেড়ে দেওয়া, এক্সিলারেশন ছেড়ে দেওয়া, তাহলে জিনিসটা হবে এইরকম। এই যে দেখছেন, গাড়ি কিন্তু টোটালি জার্ক করলো না, কিন্তু গিয়ার শিফট হয়ে গেছে। মোবাইলের ভলিউমটা একটু আপ করে নেন, যেন ইঞ্জিনের সাউন্ডটা আপনি শুনতে পান, কারণ ব্লিপিংয়ের সময় ইঞ্জিনের সাউন্ড একটু চেঞ্জ হবে। আপনি সাউন্ড শুনে বুঝতে পারবেন ব্লিপিংটা কখন করতে হবে। যেমন এরকম একটা সিচুয়েশন আমি ব্লিপ করব, দেখেন সামনে একটা বেশ তীক্ষ্ণ মোড় আছে, এই মোড়টাতে মানুষ সাধারণভাবে ব্রেক ইউজ করে, বাট আমি এখানে কোনো ব্রেক ইউজ করবো না, আমি খালি রেভ ম্যাচিং দিয়ে স্পিডটাকে কমায় ফেলবো। সামনের ওই উঁচু জায়গাটাতে যাওয়ার আগে স্পিডটা কমায় ফেলবো। মানে এখন আমি রেভ ম্যাচিংকে ইঞ্জিন ব্রেকিংয়ে ইউজ করতেছি। এখন কিভাবে করি দেখেন, দেখলেন অটো স্পিড কমে গেল। কিছু যা সময় আছে যেই জিনিসগুলো আপনার রেভ ম্যাচিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথম 5 নাম্বার গিয়ার থেকে ডাইরেক্ট 2 নাম্বার গিয়ারে আসবেন না। কোনোভাবেই রেভ ম্যাচিং করে 5 নাম্বার গিয়ার আর 2 নাম্বার গিয়ারের মধ্যকার কী বলবো স্পিডকে অ্যাডজাস্ট করা সম্ভব না। যদি আপনি আসেন, আপনার ইঞ্জিনের উপরে এতটা প্রেশার পড়বে যে ইঞ্জিন ফেল করতে পারে, ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে। আমি বললাম না কিছুক্ষণ আগে যে কিছু জিনিস আছে যেটা আপনাকে মাথায় রাখতে হবে। আমার এক সাবস্ক্রাইবার ভাই আমাকে এই কথা বলছেন যে ভাই আপনি ইঞ্জিন ব্রেকিং করার সময় এই জিনিসটা কেন বলেন নাই, আমার তো বিশাল ক্ষতি হয়ে গেছে। ভাই আমি মানি যে আমার এটা হয়তো তখন বলা উচিত ছিল, বাট এই জিনিসটা আপনাকে কেউ বলবে না, এইটা আপনাকে বুঝে নিতে হবে। আর আমি এই জিনিসটাকে এখন এই জন্যই বলতেছি, কারণ এমন অনেকে ভুল করে ফেলে। 5 নাম্বার গিয়ারে আপনি চালাচ্ছেন 60, 70, 80 স্পিডে চালাচ্ছেন, হঠাৎ করে আপনি ইঞ্জিন ব্রেক করার জন্য
রেভ ম্যাচিং করার নামে আপনি ফার্স্ট গিয়ারে নামাই দিলেন, থার্ড সেকেন্ড সবগুলো স্কিপ করে আপনি ফার্স্ট গিয়ার শিফট করে দিলেন। তারপরে আপনি যখনই আপনি ক্লাস ছেড়ে দিবেন আপনার ইঞ্জিন ওখানেই শেষ। কিভাবে শেষ? কারণ আপনার এই জিনিস খেয়াল করেন, ফার্স্ট গিয়ারে আপনি যদি সর্বোচ্চ পুশ করেন আপনার বাইক সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার স্পিড তুলতে পারে, এর উপরে ইঞ্জিনের যাওয়ার ক্ষমতা নাই। এখন সেই অবস্থায় আপনি যদি 90 কিলোমিটারে ঘোরা চাকা, যখন চাকাটা 90 কিলোমিটারে ঘুরতেছে, এরপরে আপনি হঠাৎ করে স্পিডকে গিয়ারকে ফার্স্ট গিয়ারে নামাই দিলেন, তাহলে কি হবে? আপনার পিছনের চাকা এখন আপনার ইঞ্জিনকে ফার্স্ট গিয়ারে 90 কিলোমিটার পার আওয়ারে ঘোরানো ট্রাই করবে, যেটা কোনোভাবেই পসিবল না। আর যদি আপনি এটা ট্রাই করেন সেই ক্ষেত্রে নির্ঘাত আপনার ইঞ্জিন সিজ হয়ে যাবে, ইঞ্জিনের পিনিয়ন নষ্ট হয়ে যাবে, ইঞ্জিনের চেইন তো ওখানেই শেষ, চেইন আর স্প্রকেট ওখানেই একদম ছিঁড়ে বেরোয় চলে যাবে। আর যদি তা নাও হয়, যদি বাই এনি চান্স আপনার লাক ভালো থাকে, আপনার ইঞ্জিন সিজ নাও হয়ে যায়, অন দ্য স্পট পিছনের চাকাটা এত বিচ্ছিরিভাবে লক হয়ে যাবে যে আপনার গাড়ি কোনোভাবেই স্টেবল থাকবে না, আপনি স্লিপ করে পড়ে যাবেন। সো কখনোই সাডেন গিয়ার চেঞ্জে খুব নিচের দিকে আসবেন না। ফিফথ গিয়ার আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সামনে হঠাৎ করে কিছু চলে আসলো, আপনার ইঞ্জিন ব্রেক করতে হবে, প্রথমে আপনি ফোর্থ গিয়ারে নামায় নিয়ে আসেন, একটু চলার পরে স্পিড একটু স্টেবল হওয়ার পরে ফোর্থ গিয়ার থেকে থার্ড গিয়ারে নামায় নিয়ে আসেন। হুট করে কখনো ফিফথ গিয়ার থেকে সেকেন্ড গিয়ার আইসেন না, এমন একটা জার্ক পাবেন আপনি ছিটকে উড়ে চলে যাবেন। এই জিনিসটা করাই যাবে না। এখন এই জিনিসটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করার পরে আপনি এই র্যাব ম্যাচিংটা ঠিক মতো করতে পারবেন। আর এই ইঞ্জিন ব্রেকের সাথে আপনি যখন রেভ ম্যাচকে ম্যাচ করাবেন এবং তারপরে যখন আপনি সামনের ব্রেক আর পিছনের ব্রেকে একসাথে পুশ করবেন, এরপরে আপনি যে কনফিডেন্সটা পাবেন ব্রেকিংয়ে, সেটা জাস্ট অতুলনীয়। তো ডিটেলস ব্যাখ্যা করা শেষ। আই হোপ আপনি বুঝতে পারছেন যে রেভ ম্যাচিং কীভাবে করতে হয়। আমি আমার সর্বোচ্চ দিয়ে বোঝানোর ট্রাই করছি। এরপরও যদি আপনাদের বোঝাতে কোনো সমস্যা থাকে তাহলে নিচে কমেন্ট বক্স আছে, আপনি চাইলেই আমাকে নিচে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। হোপ ইউ গাইজ আ গুড ডে। নিউ ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও নিউ ভিডিও নিয়ে আসতেই থাকি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমরা 1K ফ্যামিলির খুবই কাছাকাছি। আর আজকের জন্য সায়োনারা।